হ্যালো বন্ধুরা, প্রযুক্তির উৎকর্ষতার স্বর্ণসময়ে দাঁড়িয়েও আজও মানুষের কাছে আমাজন জঙ্গল রহস্য করা এক মহাবিস্ময়ের নাম। আমাজন নামটির মধ্যে লুকিয়ে আছে হাজারো বিস্ময় আর রহস্য। নামে জঙ্গল হলেও আমাজন অরণ্য একটি স্বর্ণ ভাণ্ডারের চাইতেও সমৃদ্ধ। হাজারো প্রকৃতি সম্পদের ঠাসা এই মহাবন আমাজনের স্বর্ণের প্রাসাদের কথাও শোনা যায়। মানুষ কুমিরু সুমেরু চাঁদ মঙ্গল গ্রহে পৌঁছে গেলেও ভূপৃষ্ঠে অবস্থিত এই আমাজন জঙ্গল রহস্য এখন রয়েছে মানুষের কাছে অজানা। আমাজনিয়া, অমাজনীয় বা আমাজন যে নামেই ডাকা হোক না কেন, রহস্য আর বিস্ময়ের কোনো কমতি নেই এখানে। আমাজন জঙ্গলে এমন অনেক জায়গা রয়েছে যেখানে কোনো মানুষের পা পড়েনি। আমাজন সম্পর্কে কিছু প্রাথমিক তথ্য আপনার বিস্ময়ের সীমাকে আরও গভীরে নিয়ে যাবে। দক্ষিণ আমেরিকার উত্তর দিকে জুড়ে আমাজন জঙ্গলের অবস্থান। আমাজন নদীর 70 বর্গ কিলোমিটার অববাহিত 55 লক্ষ বর্গ কিলোমিটারের আমাজন জঙ্গলের অবস্থান, যা গোটা দক্ষিণ আমেরিকার মোট আয়তনের 40 ভাগ। পৃথিবীর সমস্ত রেইনফরেস্ট মোট আয়তনের অর্ধেকে সমান শুধু এই আমাজন জঙ্গল। আমাজন বলা হয় পৃথিবীর ফুসফুস, কারণ গোটা পৃথিবীর যত অক্সিজেন প্রয়োজন হয় তার 20 ভাগ যোগান দেয় আমাজন জঙ্গল। মূলত পেরুর আন্দিজ পর্বতমালা থেকে জন্ম নেওয়া আমাজন নদীর অববাহিকা দুই ধার জুড়েই রয়েছে আমাজন রহস্য ঘেরা বন জঙ্গল। মোট 9টি দেশে বিস্তৃত এই রেইনফরেস্ট 60 ভাগ আছে শুধু ব্রাজিলেই, 13 ভাগ রয়েছে পেরুতে, বাকিটা ভেনেজুয়েলা, বলিভিয়া, কলম্বিয়া, ইকুয়েডর, পেরুলা, সুরিনাম, ফরাসি গায়ানা জুড়ে অবস্থিত। এক আমাজন জঙ্গলে রয়েছে 16,000 প্রজাতির প্রায় 390 বিলিয়ন গাছ। জীববৈচিত্র্যে সম্ভারে সাজানো আমাজনের জঙ্গলে রয়েছে 45 লাখ প্রজাতির পোকামাকড়, রয়েছে 428 প্রজাতির উভয়চর, 1298 প্রজাতির পাখি, 378 প্রজাতির সরীসৃপ আর 427 প্রজাতির স্তন্যপ্রায়ী প্রাণী। আর আমাজন নদীতে রয়েছে প্রায় 3000 প্রজাতির মাছ। ছোট্ট একটি উদাহরণ দিলে আমাজনের জীববৈচিত্র্য সম্পর্কে বিস্ময় আরও চরমে উঠবে আপনার। আমাজন জঙ্গলের পেরুর অংশে একটি মাত্র গাছে 43,000 প্রজাতির পিঁপড়া পাওয়া গেছে। বিশ্বের প্রায় বেশিরভাগ মিঠা পানির যোগান দেয় এই নদী, যা মোট পরিমাণের 25% প্রায়। আয়তনে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী এটি। দীর্ঘতম নদীর দিক থেকে দ্বিতীয় হলেও বিশ্বের সবচেয়ে বেশি পানি বহন করা নদী এটি। বলা হয়ে থাকে যেখানে আমাজন নদীর পানি সাগরে মিলিত হয় সেখানে সাগরের প্রায় 100 কিলোমিটার এলাকা জুড়ে সাগরের লবণাক্ত পানিও মেটা হয়ে যায়। আমাজন বনের মানুষ সম্পর্কে অনেক ধরনের গল্পগুজব শোনা যায়, তবে ঠিক কতদিন আগে থেকে আমাজন বনে মানুষ থাকে এটা নির্ভরযোগ্য হিসাব বের করা মুশকিল। এই জঙ্গলের অতীত ইতিহাস বাদ দিয়ে বর্তমান হিসাব মতে এখানে প্রায় বড় মাপের 300-এর বেশি উপজাতি রয়েছে, আর ক্ষুদ্র গোষ্ঠীর প্রায় সংখ্যা 10 লাখের মতো। এদের বেশিরভাগই ব্রাজিলীয়। আশ্চর্যের বিষয় হলো এরা এখনও তাদের পুরাতন সংস্কৃতিকে ধরে রেখেছে। আধুনিক বিশ্বের দরাচোয়ার বাইরে এসব উপজাতিরা বসবাস করে। বিজ্ঞানীদের ধারণা গণনার বাইরেও কিছু উপজাতি গোষ্ঠী রয়েছে যাদের সাথে সভ্য জগতের কোনো প্রকার যোগাযোগ নেই। আমাজনের জীববৈচিত্র্য এবং ইকোসিস্টেমকে সচল রাখার স্বার্থে বিজ্ঞানীরা এদেরকে খুঁজে বের করার পক্ষপাতী নয়। এত আমাজনের পরিসংখ্যান গত ক্ষুদ্র এক অংশের বর্ণনা। আসল বিস্ময়ের তো এখনও অনেক বাকি। বলা হয়ে থাকে আমাজনের রূপ রস গন্ধে অনেকেই বিমোহিত হয়ে আমাজন জঙ্গল জয়ের স্বপ্ন দেখতে থাকে, কিন্তু রহস্যঘেরা আমাজন তাদের কাছে রহস্যই রয়ে যায়। যুগে যুগে যারাই আমাজন অভিযানের উদ্দেশ্যে পা বাড়িয়েছে তারা বেশিরভাগই আর ফেরত আসতে পারেনি। প্রকৃতপক্ষে আমাজন ছিল বিভিন্ন সম্পদে পরিপূর্ণ সম্পদ লাভের আশায় দফায় দফায় মানুষ এই জঙ্গলকে জয়ের নেশায় মেতে উঠেছে, যে দ্বারা এখনও অব্যাহত আছে। কিন্তু আমাজনের অতিরিক্ত তাপমাত্রা আর আর্দ্রতার কারণে মানুষের পক্ষে এখানে টিকে থাকা প্রায় অসম্ভব। আরেকটা সমস্যা ছিল খাদ্যের। শুনতে আশ্চর্য লাগবে যে আমাজন জঙ্গলে প্রায় 1500-টির মতো ফল পাওয়া গেলেও এদের মধ্যে খাওয়ার যোগ্য মাত্র 200-টির মতো ফল। সঠিক খাদ্য চিনতে না পারলে এখানে এক মুহূর্ত টিকে থাকা অসম্ভব। প্রথম ব্যক্তি হিসেবে স্পেনিশ ফ্রান্সিসকো ডি উরিলানা 16 শতকের মাঝামাঝি সময়ে বিশাল এক সৈন্যদল নিয়ে আমাজন জঙ্গল রহস্যে উদ্ঘাটন উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। আমাজন নদী ধরে তিনি আমাজনের শেষ পর্যন্ত পৌঁছান। তার এই অভিযানের লিখিত রূপ পাওয়া যায় জারবালাল নামের এক ধর্মযাজকের হাতের লেখায়, যিনি ফ্রান্সিসকো ডি উরিলানার সফরসঙ্গী ছিলেন। যাত্রার এক পর্যায়ে তারা অস্ত্র হাতে নারী যোদ্ধাদের প্রতিরোধের মুখে পড়েন। গ্রিক কল্পকথার স্বর্ণের শহর এলডোরাডো, যা নাকি সোনার মোড়ানো শহর, যেখানে কিনা অস্ত্র হাতে নারী যোদ্ধার পাহারায় থাকার কথা বলা আছে, সেখানে এইসব নারীদের আমাজন বলা হয়েছে। সেই অনুসারে ফ্রান্সিসকো ডি উরিলানা এই জঙ্গলের নামকরণ করেন আমাজন।
এখনও পর্যন্ত আমাজনমুখী যত অভিযান হয়েছে তার মধ্যে উরিলানার অভিযানটিকেই একমাত্র সফল অভিযান হিসেবে অভিহিত করা হয়। উরিলানা অবশ্য শেষ পর্যন্ত কথিত সেই স্বর্ণনগরী এলডোরা খুঁজে পায়নি, তবে এই অভিযান থেকে বিশ্ববাসী আমাজন নিয়ে কিছু চিন্তার রহস্য পেয়ে যায়। জারগাবাল এর ভ্রমণ বৃত্তান্তে আমাজনের এমন কিছু বিস্ময়কর তথ্য বের হয়ে আসে যা রীতিমতো আশ্চর্যজনক। সেখানে বলা হয় যাত্রার প্রতিটি ধাপে তারা আমাজনের বাসিন্দা উপজাতিদের দ্বারা প্রতিরোধের মুখে পড়েন। অবশ্য প্রকৃত বিষয়টি ছিল উরিলানা সৈন্যদল খাবারের ভীষণ সংকটের দরুন উপজাতিদের গ্রামে আক্রমণ করত শুধু খাবারের আশায়। এভাবে তারা উপজাতিদের সাথে যুদ্ধ করতে করতে আমাজন জঙ্গল রহস্য উদ্ঘাটনের পথে এগিয়ে যাচ্ছিলেন। শুধুমাত্র গুটি কয়েক আধুনিক অস্ত্রশস্ত্রের বদলে উপজাতিদের পরাজিত করে উরিলানার বাহিনী সামনে এগুতে থাকে। পরবর্তীতে বিজ্ঞ ব্যক্তিরা এই সমসাময়িক আমাজনের অরণ্যে উপজাতিদের সংখ্যা নিয়ে জারগাবাল এর লেখা তথ্যকে মেনে নিতে পারেনি, যার সুনির্দিষ্ট কারণ হলো এমনিতেই ভয়ানক এই অরণ্যে এত লোকের খাদ্যের সংস্থান হওয়া অসম্ভব ছিল। আমাজনের 6 থেকে 7 ফুট গভীরে এক ধরনের কালো মাটি টেরাপ্যাট্টা পাওয়া গেছে, যার উর্বরা শক্তি, কার্যকারিতা এবং দীর্ঘস্থায়িত্বের কারণে আধুনিক কালের কমুষ্ট এর ধারণাকে হার মানিয়েছে। কাঠ, কয়লা, মাছের কাটা, হাড়ের গুঁড়া আর নাম না জানা উপাদানের তৈরি এই কালো মাটির রহস্য বিজ্ঞানীরা এখনও ঠাউর করতে পারেনি। ধারণা করা হচ্ছে যদি এই কালো মাটির রসায়ন বিজ্ঞানীরা জানতে পারে তবে আজকের পৃথিবীকে কখনোই খাদ্য সমস্যায় ভুগতে হবে না। বলা হচ্ছে উপজাতিরা নিজেদের বানানো এই কালো মাটির বাগান থেকে নিজেদের খাদ্যের পূর্ণ চাহিদা মিটিয়ে থাকে। এটা তারা এমন এক পর্যায়ে নিয়ে এসেছিল যে সামনে পরিশ্রমের দ্বারা খাদ্যের সংস্থান করে তারা বাকি সময়টা শিল্প সংস্কৃতির চর্চা করত। আমাজনের জঙ্গলে কিছু অংশে খনন কার্যের মাধ্যমে এইসব সত্য আজ প্রমাণিত। যে মানুষরা এটা বানিয়েছিল তারা রীতিমতো সভ্য এবং বুদ্ধিমান মানুষ ছিল। ধারণা করা হচ্ছে সেই সব এমন কিছু প্রযুক্তির ব্যবহার ছিল যেগুলো আধুনিক কালের শেষ মুহূর্তে আবিষ্কৃত হয়েছে। সেই সময়ে এইসব প্রযুক্তি কিভাবে বা কোথা থেকে পেল এটাও এক বড় বিস্ময়। স্যাটেলাইট থেকে পাওয়া ছবি অ্যানালাইজ করে বিজ্ঞানীরা আমাজনের বুকে যে গোলকার চারকোনা আকারের স্থাপনার কথা বলেছেন সেগুলো তৈরি করতে অগাধ জ্যামিতিক জ্ঞান এর দরকার হয়েছিল। উরিলানার সফর সঙ্গী জারগাবাল একই কথা বলেছিলেন যে উপজাতিদের গ্রামগুলো গাছের গুঁড়ি দিয়ে ঘেরা, গোলাকার বা চরকানো ছিল, আর প্রত্যেকটি গ্রাম নেটওয়ার্কের মধ্যে যুক্ত ছিল। আমাজনের বিস্ময়কর করা নদী, স্বয়ং আমাজন নদীটাই এখনও পর্যন্ত মানুষের কাছে একটা বড় বিস্ময়। কোথাও কোথাও এই নদীটি 10 কিলোমিটার পর্যন্ত চওড়া, আর আমাজন নদীর পানি সেখানে সমুদ্রে মিলিত হয়েছে। সেখানে নদীর মুখ এতই চওড়া যে তার সামনে পড়ে মাঝারিও নামের একটি বড় আকারের দ্বীপ তলিয়ে যায়, যার আয়তন বর্তমান সুইজারল্যান্ডের সমান। এই নদী প্রতি সেকেন্ডে 4.2 বিলিয়ন ঘনফুট পানি সাগরে ফেলে বর্ষাকালে যা 7 বিলিয়ন ঘনফুট গিয়ে দাঁড়ায়। দিনে প্রায় 18,000 কিউসেক পানি আমাজন নদী থেকে আটলান্টিক সাগরে মেশে। আশ্চর্যের বিষয় হলো বিস্ময়করভাবে এই নদীর গতিপথ উল্টে গেছে। একটা সময় এই নদীর প্রবাহ ছিল ঠিক এখানকার বিপরীত দিকে, যেটা এখন পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হচ্ছে। অতি সম্প্রতি বিজ্ঞানীরা আমাজন নদীর তলদেশে আরেকটি প্রবাহমান নদীর খোঁজ পেয়েছেন, যা বর্তমান আমাজন নদীর দ্বিগুণ প্রায়। দুর্ভেদ্য বা দুর্গম জঙ্গল হওয়া আমাজন অভিযানে নেমে অনেক মানুষ গায়েব হয়ে গেছে। এর মধ্যে দু একটা সফল অভিযানের কথা শোনা যায়, কিন্তু তথ্য প্রমাণের ক্ষেত্রে সেটা যথেষ্ট নয়। পৃথিবীর সবচেয়ে বড় এবং রহস্যময় আমাজন জঙ্গল থেকে বেঁচে ফেরার নজির খুব কমই রয়েছে। আমাজনের ফুটন্ত নদী, জারগাবালের লেখায় ফুটন্ত নদীর কথা ছিল। বিশাল বিশাল মানুষ, খেকো, সাপ আর গাছের কথা ছিল। সম্প্রতি বিজ্ঞানীরা বলেছেন আমাজন জঙ্গলে এমন নদী আছে যা শুধু ফুটন্ত বললে ভুল হবে, গরমে রীতিমতো টকবক করে ফুটতে থাকে। আমাজনের বিশাল বিশাল বয়া, কারেক্ট আর এন্ডুরোটা সাপের কথা তো আজ আর কারো অজানা নয়। তো বন্ধুগণ, রহস্যগারা আমাজন জঙ্গলের এই ছোট্ট ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। আমাজন জঙ্গল নিয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।